আজকে সিম্পল পেঁপে আলুর তরকারি, তার জন্য লাগছে আমার 250 গ্রাম আলু, জিরে ধনের বাটা, আর লাগছে আদা রসুন কাঁচা লঙ্কা টমেটো বাটা, আর পেঁপে লাগছে আপনার হাফ কিলো পেঁপে, 500 গ্রাম পেঁপে, আর লাগছে ঘি, আর লাগছে পোস্ত 2 চামচ। পোস্তটা আমি শুকনো খোলায় ভেজে নিচ্ছি, কারণ পোস্ত ভেজে নিলে তার আলাদাই একটা সেন্ট আসে, দারুণ একটা ফ্লেভার আসে, তার জন্য ভালোভাবে ভেজে নিচ্ছি। আমি শুকনো খোলায় আমি পোস্তটা ভালোভাবে ভেজে নিলাম। 3 চামচ মতো আমার পোস্ত আছে, প্রায় 10 গ্রাম। তেল আমার গরম হয়ে গেছে, তার মধ্যে আমি জিরে তেজপাতা ফোড়ন দেব। সাদা জিরে আর তেজপাতা, জিরে তেজপাতা ফুটে এলে তারপরে আমি অন্য ফোড়নটা দেব, সামান্য কালো জিরে ফোড়ন দেব। জিরে তেজপাতা আর কালো জিরে ফোড়ন দেবো। সিম্পল একটা আলু আর পেঁপের তরকারি। এরকম তরকারি রুটির সাথে দারুণ লাগে। রাত্রে আপনি রুটির সাথে এইভাবে তরকারিটা করে খেতে পারেন। শুকনো লঙ্কা ফোড়ন, পেঁপেগুলো দিয়ে দিলাম আগে, সুন্দরভাবে ভাজা ভাজা হবে পেঁপে আর আলু। পেঁপেটা আগে ভেজে নেব ভালোভাবে। পেঁপের একটা কাঁচা গন্ধটা চলে যাবে, তারপরে আমি আলুটা দেবো। নুন দিয়েছি। এভাবে ভাজলে পেঁপেটা অনেকটা সেদ্ধ হয়ে আসবে। সামান্য হলুদ দিয়েছি। ভাজা হয়ে গেছে আমার। এবার আমি এর মধ্যে আলুগুলো দিয়ে দেব। একটু কালারটা চেঞ্জ হয়েছে দেখুন। পেঁপের মধ্যে আমি আলুটা দিয়ে দেব। আলুগুলো দিয়ে আবার একটু ভাজাভাজি হবে। সামান্য সিম্পল একটা তরকারি, কিন্তু রাতে রুটির সাথে দারুণ যায়, গরম ভাতের সাথেও খেতে পারেন, খুবই ভালো লাগে। যেহেতু এটা রাতে যদি খান তখন ঘিটা অ্যাভয়েড করবেন, আর যদি ঘিটা আমি ঘি দিয়েছি নামাবার সময়, পোস্ত ঘিটা আপনি অ্যাভয়েড করতে পারেন। এবার আমি জিরে আর ধনে বাটাটা দিয়ে দিলাম। জিরে আর ধনে বাটাটা ভালোভাবে দিয়ে দিলাম আমি, দিয়ে আরেকবার কষিয়ে নেব। পেঁপে কিন্তু খুব ঝাল ঝাল ভাল লাগে না, একটু মিষ্টি মিষ্টি ভাল লাগে। এটা আদা রসুন, সামান্য একটু টমেটো রয়েছে, আর রয়েছে এর মধ্যে পেঁয়াজ। এই বাটাটা আমি দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে চেড়ে কষতে হবে। স্বাদ মতো নুন দিয়ে দেবো। আমি পেঁপের সময় একবার নুন দিয়েছিলাম, কিন্তু আলু দেওয়ার পরে নুনটা দিইনি। আর একটু নুনটা লাগবে, আমি দিলাম আর একটু নুন, আরও একটু নুন দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আমার সমস্ত কিছু সেদ্ধ হবে ভালোভাবে, পেঁপেটা এবং আলুটা সুন্দরভাবে সেদ্ধ হবে।
ঢাকা দিয়ে আমি এটাকে সেদ্ধ হতে দেব। আমার ঢাকা খুলে দিয়েছি, 10 মিনিট পর দেখলাম এটা পুরো সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। সামান্য একটু রস রয়ে গেছে, এটা ভালোভাবে টানিয়ে নেব। একটু শুকনো শুকনো মাখা মাখা হবে। ঠিক নামাবার আগে আমি পোস্তটা রেখেছি, পোস্ত বাটাটা দিয়ে দেবো। এটা শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম 10 গ্রাম মতো পোস্ত, সেই পোস্তটা আমি দিয়ে দেব। ভালোভাবে বাটা সেই পোস্তটা দিয়ে দেবো। 10 গ্রাম মতো পোস্ত বাটা, নামাবার সময় পোস্ত বাটা আমি দিয়ে দিলাম। আপনারা যদি চান একটু বেশি পোস্তও দিতে পারেন। আমার সমস্ত পেঁপে আর আলুটা সুন্দরভাবে গলে গেছে। দিয়ে দেবো চেরা কয়েকটা কাঁচা লঙ্কা, কারণ ঝাল আমি দিইনি প্রায়। একটু মিষ্টি দিয়ে দেবো, মিষ্টি মিষ্টি ভালো লাগে পেঁপে আলুর তরকারি, রুটির সাথে তো দারুণ লাগে খেতে। সামান্য মিষ্টি দিয়ে দিলাম। চিনিটা দিলে কি হয়, তরকারিটা একটা আলাদা মাত্রা এসে যায়। ঠান্ডা ঝোলটার মধ্যে আর ঝাল ভাব থাকে না, পুরো ঠান্ডা ঠান্ডা একটা মিষ্টি ভাব এসে যায়। পেঁপেটা আলুটা সুন্দর গলে গেছে, রান্নাটা আমার রেডি। আমি ঝোলটা অনেকটা টানিয়ে ফেলেছি। এবার আমি কি করব, একটু ধনেপাতা দিয়ে দেবো। ফ্রেশ ধনেপাতা দিয়ে দিয়েছি আমি। আর একটু নাড়াচাড়া করে নেব। আর দিয়ে দেবো 1 চামচ গরম মশলা। এক চামচ ঘি দিয়ে দেবো। কমপ্লিট আমার পেঁপে আলুর তরকারি।